আপনারা তো জানেন প্রত্যেকটি আগ্নেয়গিরি থেকে লাল রঙের লাভা বের হয়, কিন্তু জানেন কি আমাদের পৃথিবীতে এমন একটি আগ্নেয়গিরি আছে যেখানে নীল রঙের লাভা বের হয়, যেটি দেখলে আপনার মনে হবে কোনো আপনি মুভির সিন দেখছেন। এই আগ্নেয়গিরিটি ইন্দোনেশিয়ার জাভায় অবস্থিত। এই আগ্নেয়গিরির নাম হচ্ছে কাওয়াই ইজেন। রাতের অন্ধকারে যখন এই আগ্নেয়গিরি থেকে লাভা বের হয়ে আসে তখন পুরো পাহাড়ি এলাকা অলৌকিক এক নীল আলোয় আলোকিত হয়ে ওঠে। কিন্তু কেন এর রং এমন নীল? বিজ্ঞানীরা জানান এর আসল কারণ হলো এই আগ্নেয়গিরিতে থাকা প্রচুর পরিমাণে সালফিউরিক গ্যাস। যখন এই গ্যাস বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে, উচ্চ তাপমাত্রায় জ্বলতে শুরু করে, তখন কেমিক্যাল রিঅ্যাকশনের কারণে লাভার রং লাল থেকে নীল হয়ে যায়। আপনি কি এই প্রাকৃতিক সুন্দর জায়গাটিতে যেতে চান? অবশ্যই কমেন্টে বলুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।